আমি নারী, আমি মহীয়সী। আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বিনা নিদ্রাবিহীন শশী। আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা, আমি নইলে মিথ্যা হতো কাননে ফুল ফোটা। রবীন্দ্র সৃষ্ট নবজাগরণে নারী চরিত্ররা কেবল মমতাময়ী নয়, তারা ব্যক্তিত্বে স্বাধীন চেতা, প্রগতিশীল। আজ সমাজে যখন নারীদের অবহেলা, বৈষম্য, পরাধীনতার মুখোমুখি হতে হয়, সেখানে রবীন্দ্রনাথের সৃষ্ট নারীরাই হয়ে ওঠে প্রেরণা, হয়ে ওঠে এক নতুন আলো। বধূ কোন আলো লাগলো লাগলো চোখে। রবি ঠাকুরের বিনোদিনী বিধবা নারী হয়েও নিজের ইচ্ছেকে গুরুত্ব দিয়ে যৌবনের রং, রূপ, গন্ধ, সৌন্দর্যকে আস্বাদন করতে গিয়ে ভেঙেছিল সমাজের বিধি নিষেধ। আবার চতুরঙ্গের দামিনী, সেও যেন বিনোদিনীরই পরছায়া। পুরুষতন্ত্রকে বুড়ো আঙুল দেখিয়ে রবি ঠাকুরের কলমে সে বৈধব্যকে কাটিয়ে সে নতুন ভাবে জীবন শুরু করেছিল, নতুন জীবন সঙ্গীর সাথে। শেষের কবিতায় লাবণ্য প্রেমকে খুঁজতে চেয়েছিল স্পর্শে নয়, মননে। জীবনের জটিলতার কারণে ভালোবাসা সত্ত্বেও সে তার প্রেমকে, অমিতকে মুক্তি দিয়েছিল। অন্যদিকে চারুলতা ধন, ঐশ্বর্য থাকা সত্ত্বেও পায়নি স্বামীর ভালোবাসা। তাই অমলের সান্নিধ্যে সে পেতে চেয়েছিল নিঃসঙ্গতা থেকে মুক্তি আর তার লেখিকা সত্তার স্বাতন্ত্রতা। ছিল মন তোমারি প্রতীক্ষা করি, যুগে যুগে দিন রাত্রি ধরি। ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জন্ম জন্ম গেল বিরহ শোকে। সে যে অস্পৃশ্য, সমাজের চোখে অবহেলিত, কিন্তু তার মধ্য দিয়ে রবি ঠাকুর প্রকাশ করলেন এক নারীর গভীর আত্মমর্যাদা ও মানবিকতা। যে সামাজিক বিভেদের ঊর্ধ্বে গিয়ে সে অর্জন করল স্বীকৃতি, সে অর্জন রবীন্দ্রনাথ তাকে স্বীকৃতি দেওয়ার জন্য সমাজে সেই রূপেই নিয়ে আসলেন। অস্ফুট মঞ্জরি কুঞ্জবনে, সঙ্গীত শুন বিষণ্ণ মনে। সঙ্গী রিক্ত চির দুঃখ রাতে, পোহাব কি নির্জন শয়ন পাতি। রবি ঠাকুর বুঝিয়েছেন নারী কেবল রূপে আবদ্ধ নয়, বরং তার ব্যক্তিত্ব, সাহস, সত্যের জন্য পরিচিত। পুরুষের মতো লালিত হলেও চিত্রাঙ্গদাকে তার নিজের নারী পরিচয়ের জন্য লড়াই করিয়েছেন রবি ঠাকুর, যা আজও করে চলেছেন অনেক অনেক নারী।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্যা। রবি ঠাকুরের কাব্যে উপেক্ষিতা গ্রন্থে আমরা পাই লক্ষণ পত্নী উর্মিলার কথা। সে যে সত্যি উপেক্ষিতা। জনম দুঃখী সীতার কথা আমরা জানি, সেও যে দুঃখিনী নারীর প্রতিমূর্তি। কিন্তু উর্মিলার মন নীরবে নিভৃতে কাঁদে, সেই কান্না কেউ কি শুনতে পাই আমরা? তার মন কেঁদে ওঠে একাকী। নারীসুলভ প্রেম ও ভালোবাসার কাছে হলো পরিত্যক্তা শ্যামা। প্রথম দর্শনে যে পুরুষকে কায় মন বাক্যে সে হৃদয় দিয়ে ফেললো, যে পুরুষের কাছেই আঘাতে জর্জরিত হলো তার নারী সত্তা। দ্রৌপদী রাজ পরিবারের কন্যা, রাজ পরিবারের বধূ হয়েও হলেন লাঞ্ছিতা। অপমান আর অবমাননার নিষ্ঠুর আঘাতে জর্জরিত হলো তার নারী সত্তা। নাথবতী অনাথবৎ দ্রৌপদী সেদিন মরণ সম অপমান তাতে লাঞ্ছিত হলেও রিক্ত হতে দেননি তার নারী সত্তা। রবি ঠাকুর বুঝিয়েছেন নারী স্বয়ং সিদ্ধা। তারা কারো ওপর নির্ভরশীল নয়, বরং তাদেরই উপর দাঁড়িয়ে আছে এই পরিবার, সমাজ, এই দেশ, এই গোটা পৃথিবী। লাগলো লাগলো চোখে। আজ আমাদের অনুষ্ঠানে কিছু নারী চরিত্রকে আমরা তুলে ধরব। সম্পূর্ণ রামায়ণ জুড়ে আমরা সীতার অনেক পরিচয় পাই, কিন্তু যার পরিচয় আমরা সেভাবে পাই না, সে হলো উর্মিলা। লক্ষণের সাথে যখন তার বিবাহ তৈরি হলো, সেই বিবাহের আনন্দে উচ্ছল উর্মিলা সঙ্গীদের ডেকে ডেকে বললেন, দে তোরা আমায় নতুন করে সাজিয়ে দে, আমি সাজবো নতুন বেশে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন্য বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে। নাজুক প্রেমের মায়া মন্ত্রে পুলকিত প্রাণের বিরাজন্ত্রে চির সুন্দরের অভিবন্দনা। আনন্দ চঞ্চল নৃত্য অঙ্গে অঙ্গে ওঠে যাক এলোরে এলোরে। যৌবন কাক সম্মান বাঞ্ছিত সম্মিলনে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। দু চোখ ভরা স্বপ্ন নিয়ে উর্মিলা যেন রূপসাগরে ডুব দিয়েছে অরূপ রতন খুঁজে পাবে বলে। তাহারে দেখি না যে
শোনা যায়, বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে, রুনু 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 নুপুর ধ্বনি, মোর ভাবনারে কি হাওয়ায় মাতানো, দোলে মন দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতানো, দোলে মন দোলে অকারণ হরষে। বিবাহ উৎসব শেষ হতেই কোথায় যেন মিলিয়ে গেল সেই আনন্দ উৎসব। রাজমহলে নেমে এলো বিরহের সুর, নতুন জীবনের রূপ রস যেন ফিকে হয়ে আসতে লাগলো। এ কোন অন্ধকার নেমে এলো আমার জীবনে, এ কোন অন্ধকারে আছি আমি। বেজে উঠল বিদায় বেলার সুর, মুহূর্তে মিলিয়ে গেল মিলনের মধুর রজনী। কঠিন বাস্তব, কঠিন কর্তব্য, নীরবে নিভিতে কাঁদে হিয়া, বুক ফাটে তবু মুখ ফোটে না। রাজবাড়ি জুড়ে এত কলরব, তবু আমি একাকী, ভীষণ একাকী। আমার জীবনে একই শূন্যতা প্রবেশ করতে চলেছে। এ কেমন জীবন হবে আমার, প্রেমহীন, ভালোবাসাহীন, শূন্য শুষ্ক জীবন। সংসার তিমির মাঝে না হেরি গতি হে, এ আমি কোথায় এসে দাঁড়ালাম? আমি উর্মিলা, আমি কেন এই অন্ধকারে হারিয়ে যাচ্ছি? মন বলে যেতে নাহি দিব, যেতে নাহি দিব, তবু যেতে দিতে হয় হায়, তবু যেতে দিতে হয় হায়। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা, সারাদিন সঙ্গ পানে সুধারস ঢালবে মনে, পরাণের পদ্ম বনে, বিরহের বিনা পানি, পরাণের পদ্ম বনে, বিরহের বিনা পানি, ভরা থাক, ভরা থাক। রাজমহলের রাজনর্তকী শ্যামা, সে আপন মহিমায় মহিমান্বিত, সুন্দরী, শতরূপা, কত গুণে বিভূষিতা। রাজমহলের সে এক অসামান্য সম্পদ। সহসা একদিন বণিক বজ্রসেন তার মনের গভীরে জায়গা করে নিল। প্রথম দেখাতেই কায়মনু বাক্যে হৃদয়ে সঁপে দিল শ্যামা। বজ্রসেনকে দেখার পরেই কত শত ময়ূরের নৃত্য মহিমায় তরঙ্গিত হয়ে উঠল তার মন। ভালোবাসার অমোঘ টানে শিরে বলে উঠল, এ কি লাবণ্য আমার দেহে এলো, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ হলো আমার। লাবণ্যে পূর্ণ প্রাণ, প্রাণে সোহে, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ, প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ, প্রাণে সোহে, বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে,
সখী বলো তারি নাম আমার কানে কানে বলো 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 আমার কানে কানে বলো সখী বলো তারি নাম আমার কানে কানে বলো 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 আমার কানে কানে যে নাম বাজে তোমার প্রাণের বিনার টানে টানে বলো বলো আমার কানে কানে। শ্যামার দু চোখ ভরা স্বপ্ন, হৃদয়ে জুড়ে সেই একই নামের গুঞ্জন। শ্যামার হৃদয় গেয়ে ওঠে, ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। উন্মত্ত শ্যামা ভালোবাসার রূপ সাগরে ডুব দিয়ে খুঁজে পেতে চায় অরূপ রতন। সেই সাগরে ডুবেই তার অরূপ রতন খোঁজা। উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া দোলা লাগে দোলা লাগে দোলা লাগে দোলা লাগে তোমার চঞ্চল ওই নাচের লহরীতে, উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া। প্রথম দর্শনে বজ্রসেন শ্যামার প্রতি অনুরক্ত হয়ে উঠলেও পরে কিন্তু বালক কিশোর উত্তিওর শ্যামার প্রতি ভালোবাসার আপন প্রাণ বিসর্জন দেওয়ার কথা জানার পরে বজ্রসেন পারল না শ্যামাকে ক্ষমা করতে। সে বলে উঠল, পারিলাম না হে ক্ষম হে মম দীনতা। পরস্পরের অবগুণ্ঠনে অবহেলায় শ্যামা চিরদিনের মতো হারিয়ে ফেলল তার প্রেম, তার ভালোবাসা, তার নারী সুলভ সত্তাকে। পুরুষের এই ধিক্কার বড় কঠিন রূপ নিল তার জীবনে। চিত্রাঙ্গদা মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তার বংশে কেবল পুত্র সন্তানই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হলো তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। কিন্তু ব্রহ্মচারী অর্জুনকে দেখে চিত্রাঙ্গদার অন্তরে একই নারী সত্তার রূপ প্রস্ফুটিত হলো, যেন কোন অমোঘ মায়া আচ্ছন্ন করলো তার দেহ মন। এ কেমন পরিবর্তন আমার শরীরে, এ কেমন মনের পরিবর্তন! এ আমি কাহারে হেরিলাম? এ কি স্বপ্ন, এ কি মায়া? কে এই সুদর্শন পুরুষ? আগে কখনো দেখিনি। কে এই ব্রহ্মচারী? কে এই সুদর্শন পুরুষ? আমার অঙ্গে অঙ্গে কে বাজায় বাজায় বাঁশি, আমার
দেখতেই ভেঙে যায় চিত্রাঙ্গদার মায়ামোহ। অর্জুন নিজেকে ব্রহ্মচারী বলে ফিরিয়ে দেন তাকে। ক্ষমা করো আমায়, ক্ষমা করো, আমি ব্রহ্মচারী। চিত্রাঙ্গদার অহংকারে লাগে আঘাত। হায় হায় হায়, নারীরে করেছি ব্যর্থ। দীর্ঘকাল জীবনে আমার ভিক ধনুস্বর, ভিক বাহুবল। অর্জুন ব্রহ্মচারী, মোর মুখে হেরিল না নারী। ফিরাইল, গেল ফিরে। আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী, নহি সামান্যা নারী। আমি চিত্রাঙ্গদা, পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করে মোরে রাখিবে পিছে, সে নহি নহি। আমারি তো ডালি দিব তোমারি পায়ে, আমারি তো ডালি দিব কাঙালি নিরাচল, দিব কাঙালি নিরাচল। তোমার পথে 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 বিছায়ে আমারি তো ডালি। যে পুষ্পে গাথ পুষ্পধন, তারি ফুলে ফুলে খেয়া তনু, তারি ফুলে আমার পূজা নিবেদনের দৈন। দিও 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 ঘুচায় আমারি তো ডালি। চণ্ডালিকা, আমি চণ্ডালিকা। আমি এই ধরিত্রীর পরে প্রাচীরের ধারে এক নাম গোত্রহীন ফোটা ফুল। সমাজ সংসারে অবহেলিত বঞ্চিত এক নারী। ফুল বলে, ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। আমি জন্ম নিয়েছি ধুলিতে, দয়া করে দাও, ভুলিতে দাও, ভুলিতে আমায়। নাই ধুলি মোর অন্তরে, নাই নাই ধুলি মোর অন্তরে। জগৎ সংসারে আমার নেই কোনো ঠাঁই। আমি কি এমনই অপবিত্র, এতটাই অবহেলিত যে সমাজ সংসারে আমার কোথাও জায়গা হয় না? সবাই আমায় দেখে বলে, না না, ওকে ছুঁয়ো না, ছুঁয়ো না, ছি, ও যে চণ্ডালিনীর ঝি। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে দেবতায় গো তোমার সেবা আমার ঘরে। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে জন্ম নিয়েছি ধুলিতে,
জন্ম নিয়েছি ধুলিতে, দয়া করে দাও ভুলিতে, দাও ভুলিতে, দাও ভুলিতে। নাই ধুলি মোর অন্তরে, নাই নাই ধুলি মোর অন্তরে, ফুল বলে। দুই ছাই গো দুই ছাই, দুই ছাই গো, দুই ছাই গো, দুই ছাই, দুই ছাই গো। ওকে ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি। ওকে ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি। নষ্ট হবে যে দুই, সে কথা জানো নাকি? ওকে ছুঁয়ো না ছি, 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 ওকে ছুঁয়ো না ছি। যে আমারে পাঠালে এই অপমানের অন্ধকারে, পুজিব না, আমি পুজিব না তারে, পুজিব না সেই দেবতারে। জল দাও আমায়, জল দাও, জল দাও আমায়, জল দাও। রুদ্র প্রখরতর পথ সুদীর্ঘ, আমায় জল দাও। আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও। ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা। মোর কূপের বারে অসুচি, আমি চণ্ডালের কন্যা। তোমার দেব জল হেন পুণ্যের, আমি নহি অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা। যে মানব আমি, সেই মানব তুমি কন্যা। যে মানব আমি, সেই মানব তুমি কন্যা। সেই বাড়ি তীর্থ বাড়ি, যাহা তৃপ্ত করে তৃষিতের, যাহা তাপিত শ্রান্তের স্নিগ্ধ করে শীত পবিত্র বাড়ি। জল দাও আমায়, জল দাও। কল্যাণ হোক তব কল্যাণী, কল্যাণ হোক তব কল্যাণী, কল্যাণ হোক তব কল্যাণী। আহায়াজি বসন্তে, এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আহায়াজি এ বসন্তে। সীতা, সীতা জনম দুঃখিনী সীতা, কিন্তু সত্যিই কি তাই? জন্ম থেকে সে তো দুঃখিনী নয়। সে যে রাজনন্দিনী, রাজার দুলালী,
জানকী ছিলেন রাজমহলের সকলের নয়নের মণি। তার বিবাহ সম্বন্ধ হলো কার সাথে? স্বয়ং শ্রীরামচন্দ্রের সাথে। বিবাহের পুণ্যবন্ধনে আবদ্ধ হলেন পরম সৌভাগ্যবতী সীতা। রামচন্দ্রের মতন স্বামীকে জীবনে পাওয়া এ যে পরম সৌভাগ্যের দরকার। ন্যায় পরায়ণ প্রজা বৎসল রাজা তিনি। রাজমহলের সুখ আনন্দ কিন্তু বেশি দিন মনে হয় সীতার কপালে সইল না তার রাজমহলে থাকা। ধ্যান ধর্মপরায়ণ ন্যায়পরায়ণ রাজা পিতার আজ্ঞা পালনে অবিচল। পিতার আজ্ঞাবাহী হয়ে পত্নী সীতাকে নিয়ে বনবাসের দিকে পা বাড়ালেন। সঙ্গে সাথী হলেন ভাই লক্ষণ। দীর্ঘ 14 বছর রাজমহলের সুখ ঐশ্বর্য সমস্ত ত্যাগ করে অতি সাধারণ জীবন যাত্রাদের সঙ্গে পিতার নিজের জীবনকে সঁপে দিলেন স্বামী রামচন্দ্রের হাতে। সীতা দুঃখিনী নয় মোটেই, বরং স্বামীর এই মহান ত্যাগ আর পিতার আজ্ঞা পালনে সহধর্মী সহমর্মী। দু চোখে ভরা শ্রদ্ধার অশ্রু জল সাথী করে তিনি সঙ্গী হলেন মহারাজের। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো অন্তর মাঝে। শ্রীরামের একনিষ্ঠায় আর কৃচ্ছ সাধনে সীতা গর্বিত। পত্নী শ্রদ্ধায় তিনি দুচোখ ভরে রামচন্দ্রকে দেখেন মুগ্ধ অপালক দৃষ্টিতে। তার মহারাজকে তিনি মনে মনে তুলনা করেন রবি শশী সম। তার মন বলে ওঠে, মহারাজ কি সাজে এলে হৃদয় পুর মাঝে। চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ কি সাজে গর্ব সব টুটিয়া মূর্ছি পারে লুটিয়া। গর্ব সব টুটিয়া মূর্ছি পারে লুটিয়া। সকল মম দেহ মন বিনা সমবাজে। মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে। বনবাস জীবন ছিল সুখের, ছিল নিরবচ্ছিন্ন শান্তির, কিন্তু হায় সেই সুখ যে সীতার সইল না তার জীবনে শান্তিপূর্ণভাবে থাকা। হঠাৎ একই কালো ছায়া নেমে এলো তার জীবনে। রাবণ রাজের অশোক বনে একাকী দিন কাটে সীতার। শ্রীরামচন্দ্রের স্মরণে অঝরে ঝরে অশ্রুবারি। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না
হতভাগী সীতা দিন রাত গুনে চলে শ্রীরামচন্দ্রের জন্য। জানি না প্রভু, কবে পাবো দেখা, কবে পাবো দেখা তোমার। অধীর চিত্তে দিন গুনে চলি আমি। অবশেষে এলো সেই দিন। মহাসমারোহে শ্রীরামচন্দ্র ফিরিয়ে নিয়ে গেলেন তার পত্নীকে সসম্মানে। কিন্তু হায়, সীতা দেখতে পেলেন শ্রীরামচন্দ্রের সন্তান সম প্রজাদের চোখে সন্দেহের ছায়া। দীর্ঘদিন পরবাসে থাকাতে তাদের রাজ জননীকে সেই সম্মান তারা ফিরিয়ে দিতে পারছেন না। সীতার আত্ম অভিমানী মনে লাগলো অসম্মানের ছোঁয়া। প্রণত হয়ে স্বামীকে ফিরিয়ে দিলেন তার রাজ্যের প্রজা মঙ্গলময় জীবনে। একজন সত্যিকারের রাজার জন্য প্রজারাই তার শ্রেষ্ঠ সম্পদ। নিজের আত্মত্যাগকে সে সসম্মানে মর্যাদা দিলেন সীতা। হে ধরণী, দ্বিধা হও, দ্বিধা হও হে ধরণী, আমি নিজেকে সমর্পণ করি তোমার আশ্রয়ে। তুমি দাও আমায় আশ্রয়। আমার সমস্ত সম্মান নিয়ে আমি প্রবেশ করতে চাই তোমার অন্তরে। হে জননী, হে ধরণী, তুমি আমায় আশ্রয় দাও। তুমি ছাড়া কেহ সাথী নাই আর, সম্মুখে অনন্ত জীবন বিস্তার। তুমি ছাড়া কেহ সাথী নাই আর, সম্মুখে অনন্ত জীবন বিস্তার। কাল পারাবার করিতেছ পার, কেহ নাহি জানে কেমনে রয়েছ নয়নে নয়নে। मैं राधा का गुमान हूँ, मैं मीरा का मान हूँ। मैं हर माँ की खिलखिलाती गोद में हूँ, मैं प्रेयसी के हास्य विनोद में हूँ। हाँ मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ। मैं नारी के सत्कार में हूँ, संस्कृतियों के प्यार में हूँ। मैं परिवार का विश्वास हूँ तो समाज का विकास भी हूँ। मैं शांति के हर श्वास में हूँ, मैं बांसुरी की मधुर तान भी हूँ तो सुदर्शन चक्र की धार भी हूँ। मैं करुणा के हुंकार में हूँ, संस्कृति के हर प्रकार में हूँ। मैं अंत हूँ, प्रारंभ भी हूँ, नए युग का आरंभ भी हूँ। हाँ मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ।
आर्यवर्त का भविष्य बदलने के लिए जन्मी है। इसके द्वारा नया इतिहास रचेगा। श्वास में अग्नि का ताप और हृदय में अग्नि की पवित्रता लेकर जन्मी है आपकी पुत्री पिताजी। देवताओं का ये वरदान आपके चरणों में अर्पित है। रीति अनुसार द्रौपदी के विवाह का समय आ गया और उनके स्वयंवर के लिए प्रतियोगिता का आयोजन किया गया और अलग अलग स्थानों से स्वयंवर में राजपुत्रों का आगमन आरंभ हुआ। उपस्थित राजाओं में से किसी में भी यह सामर्थ्य नहीं कि इस धनुष पर प्रत्यंचा चढ़ा सके? क्या मेरी पुत्री आजीवन अविवाहित ही रहेगी? वीर, शिरोमणि, शूरता, वीरता, उदारता, ओज, तेज, कुशलता, शास्त्र ज्ञान से विभूत अर्जुन। छल कपट से परिपूर्ण, व्यभिचारी, दुराचारी, अहंकारी, दुर्योधन। खेल खेल तो बहुत देखे, पर चौसर जैसा खेल नहीं। खेलने वाले बहुत हुए, पर पांडव जैसा एक नहीं। लकड़ी की गोटी से खेला जाता है यह खेल, जीवित गोटी बनी द्रौपदी। कैसा है यह मेल? शक्ति है
प्रतिशोध दुशासन, अब लाओ जंघा पर दे दो आसन। हे द्वारकाधीश, हे गिरधारी, गोपी वल्लभ, यह जीवन लगता भारी। झेल नहीं अपमान यहाँ मैं सकती, मन ही मीत सुनो। हारे यहाँ पांडव मुझको, अजब खेल यह रीत सुनो। क्या हुआ अनुज? तुम ठीक तो हो? तुम गिर कैसे गए? द्रौपदी, पुत्री द्रौपदी, ये क्या अनर्थ हो रहा है सभा में? मेरे निकट मत आइएगा माताश्री, मैं मलिन हूँ। नहीं नहीं पुत्री, मेरी पुत्र वधु मलिन नहीं हो सकती। मलिन तो ये सभा है जो एक नारी के अपमान को देखते हुए भी शांत बैठी हुई है। मैं आपकी पुत्र वधु नहीं, ना ही कुरुवंश की कुलवधु, और ना ही आपके पुत्रों की पत्नी। मैं एक जीता जागता शव हूँ, मैं कुंड हूँ इस सृष्टि की सभी स्त्रियों के आंसुओं का। आज मैं अग्नि सुता नहीं, स्वयं अग्नि हूँ, जो सब कुछ भस्म कर देगी, सब कुछ नाश कर देगी। मैं जीव नहीं, साक्षात मृत्यु हूँ, केवल मृत्यु। जो सभा मेरा अपमान देखकर मौन रही, वो सदा के लिए मौन रह जाएगी। मुझसे हरण किए गए वस्त्र इस सभा में सभी के शव वस्त्र बनेंगे। जिसने मेरे अपमान पर आघात किया, उन सबकी मृत्यु पर ऐसा गुलाब होगा कि संसार युगों तक स्मरण रखेगा। यद्यपि ऐसी लज्जाजनक जगह आंखें मूंद कर बैठने की ही होती है, परंतु सब जगह नहीं, क्योंकि जिस देश में नारी शक्ति पूजनीय मानी गई हो, उस ही देश में नारी की मर्यादाओं का हनन हो रहा हो, तो वहां आंखें मूंद करके बैठ जाना कदापि अच्छा नहीं। इतिहास साक्षी है कि जब जब नारी को पैरों तले कुचला गया, तब तब उस देश व राज्य का पतन हुआ है। वो चाहे सतयुग में रानी तारा हो, त्रेता युग में देवी सीता हो, या द्वापर युग में द्रौपदी। यत्र नार्यस्तु पूज्यन्ते रमन्ते तत्र देवता। आज ये सूक्ति हमें धूमिल सी होती दिखाई देती है। आज भी कई द्रौपदी रूपी स्त्रियां अपने अस्तित्व की सुरक्षा नहीं कर पा रही हैं। उनकी आवाज दबा दी जाती है, उनका दर्द कोई नहीं सुनता।
आज भी महाभारत के सभी पात्र समाज में विद्यमान हैं, और यदि नहीं है तो वो हैं द्रौपदी के चीर के रक्षक, अनाथों के नाथ, योगीराज श्री कृष्ण, श्री कृष्ण, श्री कृष्ण। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम् परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम् धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे। হে নারী, তুমি মহীয়সী। নারী, তুমি যে মহীয়সী, সুখে দুঃখে সহায় সম্বলে তুমি যে পথপ্রদর্শিকা, তুমি জননী, তুমি কন্যা, তুমি ভগিনী, তুমি যে প্রেয়সী। তোমার লাঞ্ছনা এ যে নিজেরই অপমান, তোমার এই সম্মান এ যে বন্দনা সম। করজোরে করে দেবীরে প্রণাম, যদি নাহি দি তোমারে সম্মান, তবে ধিক ধিক এ জীবন, ধিক এ সংসার। বাহুবলে করোনা অহংকার, হে পুরুষ, বাহুবলে করোনা অহংকার। মাথা নত করো, যদি ফিরে পেতে চাও সে সম্মান। তোমাদের অহংকার, তোমাদের সম্মান।